একাডেমিক ইয়ার 2024-এর ক্লাস 9-এর ইংরেজি প্রথম পত্র বই থেকে আমরা ইংরেজি গ্রামারের বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত শেখার চেষ্টা করব। বেসিক লেভেলে আমরা যে পার্টস অফ স্পিচ নিয়ে আলোচনা করব। আমরা জানি পার্টস অফ স্পিচ 4 ধরনের: নাউন, প্রোনাউন, অ্যাডজেটিভ, ভার্ব, অ্যাডভার্ব, প্রিপোজিশন, কনজাংশন, ইন্টারজেকশন। এবং এই পার্টস অফ স্পিচ গুলো দিয়ে কিভাবে সাবজেক্ট মেক করতে হয়, দেন ভার্ব, অবজেক্ট কমপ্লিমেন্ট বা বাকি অংশটুকু কিভাবে মেক করতে হয়, আমরা এটা ধারাবাহিকভাবে শিখবো। যখন একটা সেন্টেন্স সম্পর্কে আমাদের পরিপূর্ণ ধারণা তৈরি হয়ে যাবে, আমরা বুঝতে পারবো, তখন আমরা যে একটা সেন্টেন্স থেকে আমাদের বিভিন্ন ধরনের গ্রামাটিক্যাল আইটেম অ্যান্সার করতে বললে আমরা সেন্টেন্স পড়ে বুঝবো যে কোন অংশটা খালি আছে বা কোন অংশটা ফিল আপ করতে হবে, কোন অংশটা থেকে সামনের দিকে আগাইতে হবে, কোন অংশটা বাদ দিতে হবে। আমরা খুব সহজেই এই কাজগুলো করতে পারবো। তো এই একটা সেন্টেন্স এখান থেকে শুরু, এই যে এখানে লাইফ, এখানে এসে শেষ। তো এই পুরো সেন্টেন্সের মধ্যে যে ওয়ার্ড গুলো ব্যবহৃত হইলো, এগুলো যে কোনো না কোনো সূত্রে গাঁথা। আমরা সেগুলো বোঝার চেষ্টা করব যে এই সেন্টেন্সটা মধ্যে যে ওয়ার্ড গুলো ইউজড হলো, এগুলো কোন ধারাবাহিক ভাবে ইউজড হয়েছে, কোন নিয়মে ইউজড হয়েছে, কেন যে এই ওয়ার্ডটার পরে এই ওয়ার্ডটা বসলো। যেমন যে এখানে জন কিটস ওয়াজ এ সেলিব্রেটেড ইংলিশ রোমান্টিক পোয়েট নোন ফর হিজ পোয়েট্রি অ্যান্ড ট্র্যাজিক লাইফ। তো এখানে লাইফ ওয়ার্ডটা, তো দেখা গেছে যে আমাদের এখানে এই সেলিব্রেটেড এখানে আসতে পারতো। এই সেলিব্রেটেড ওয়ার্ডটা এখানে এই হিজের এখানে বসতে পারতো। এলোমেলো ভাবে আমরা ইউজ করতে পারতাম, কিন্তু এলোমেলো ভাবে ইউজ না হয়ে এগুলো একটা সিকোয়েন্স অনুযায়ী বসছে। এগুলোকে কিভাবে সিকোয়েন্সে বসাইতে হয় বা কিভাবে যে একটা সেন্সে আনতে হয়, এনে সাবজেক্ট, ভার্ব, অবজেক্ট কমপ্লিমেন্ট বা মডিফায়ার, যে বাকি অপশনটুকু আমরা কমপ্লিট করি, মেক করতে হয়, তা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। এটাই আমাদের জার্নি, যে বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত। তো এই একটা সেন্টেন্সে যে ওয়ার্ডগুলো ইউজড হয়, এই ওয়ার্ডগুলো কোনো না কোনো পার্টস অফ স্পিচের মধ্যে পড়ে। হোক সেটা নাউনের মধ্যে পড়বে, না হয় প্রোনাউন, অ্যাডজেটিভ, ভার্ব, অ্যাডভার্ব, প্রিপোজিশন, কনজাংশন, ইন্টারজেকশন। এই এই আইটেমগুলো একটা সূত্র আছে, কোনটার পরে কোনটা বসবে, কোন আইটেমের পরে কোন আইটেম বসবে। আমরা এই বিভিন্ন বিষয়গুলো নিয়ে বিস্তারিতভাবে ধারাবাহিকভাবে আলোচনা করব। তো প্রথমত আমরা যে এখন যা করতেছি তা যে সেন্টেন্স পড়ে পড়ে যে ওয়ার্ডগুলো সাধারণত ভার্ব হিসাবে ইউজড হয়, আমরা সেগুলো মার্ক করে শেখার চেষ্টা করতেছি। আমরা প্রথম ধাপে ভার্ব যে ওয়ার্ডগুলো ইউজড হয় সেগুলো মার্ক করে যাব। পরবর্তীতে এই ওয়ার্ডগুলো অক্সিলারি না মডাল অক্সিলারি, প্রেজেন্ট পার্টিসিপল না পাস্ট পার্টিসিপল, কিংবা সেন্টেন্স এটা অক্সিলারি হিসাবে ইউজড হলো না, টু বি কিংবা প্রেজেন্ট পার্টিসিপল, পাস্ট পার্টিসিপল, জিরান্ড, ইনফিনিটিভ, এই বিস্তারিত আমরা যে আলোচনা করব ধাপে ধাপে। তো প্রথমত আমরা যে ওয়ার্ডগুলো ভার্ব হিসাবে ইউজড হয় সেগুলো মার্ক করে যাব। রিড, রিড, ওয়াজ সেলিব্রেটেড, নোন, আর রিনাউন্ড, সেলিব্রেটেড, ডাইড, রোবড, গিফটেড, ওয়ার্ক, কন্টিনিউস, ক্যাপটিভেট। আচ্ছা, এই ওয়ার্ডগুলো ভার্ব হিসাবে ইউজড হয়। আমরা পরবর্তীতে আলোচনা করব যে ওই ওয়ার্ডগুলো এখানে কোন ভার্বের মধ্যে পড়লো, কোন সেকশনের মধ্যে, এবং সেন্টেন্স এটা আদৌ ভার্ব হিসাবে ইউজড হলো কিনা, না কোনো নাউনকে মডিফাই করলো, জিরান্ড হলো, ইনফিনিটিভ হলো। আমরা এগুলো ধাপে ধাপে আলোচনা করব। আচ্ছা, আমরা এই কবিতাটা থেকে ভার্ব খোঁজার চেষ্টা করি, অর্থাৎ যে ভার্ব সাদৃশ কোনো ওয়ার্ড খুঁজে পাই কিনা। এই যে এখানে ইজ, ডেড, আর, হাইড, কুলিং, উইল, রান,
is, takes, lead, has, done, tried, fun, rest, is, saging, rot, increasing, seems। ওকে, আমরা হচ্ছে যে নেক্সট পেজে যাই। সেখান থেকে আমরা হচ্ছে ভার্ব সাদৃশ ওয়ার্ডগুলো খুঁজে বের করি। রিড, ম্যাচ, উইল, রান, ক্রিয়েটস, সিকিং, রিফিউজ, ইনক্রিজিং, ক্রিয়েটস, কুলিং, suggests, traveling, have, created। আচ্ছা, এখানে আপাতত আমরা এই কয়েকটা দেখতে পাচ্ছি। নেক্সটে যাই। evoke, makes, increasing, select, displays, identify, can, be, visualized, sensed, heard, describe, contribute, making, share। আচ্ছা, এই ওয়ার্ডগুলো এখানে হচ্ছে যে ভার্ব হিসেবে ইউজড হয়। আমরা নেক্সট ধাপে যাই। সেখানে আমরা পাচ্ছি ওয়েট, সাপোর্ট, ইজ। আমরা জানি সাধারণত হচ্ছে যে এম, ইজ, আর, ওয়াজ, আর, হ্যাভ, হ্যাজ, হ্যাড, ডু, ডাজ, ডিড এগুলো। আচ্ছা, এখানে কিছু আছে নিউ ওয়ার্ডস এর, এখান থেকে দেখি। সিম্বলাইজ, অ্যাবান্ডন্ট, ক্যাপটিভেট, ডিস্ট্র্যাক্ট, কলাপস। আচ্ছা, আমরা নেক্সট লেসনটা নিয়ে পরবর্তীতে
আলোচনা করব। আজকে এই পর্যন্তই। ওভারঅল আমরা আবার বলি যে আমরা ভার্ব শেখা হয়ে গেলে দেন হচ্ছে যে আমরা ভার্বের ক্লাসিফিকেশনে যাব। পরবর্তীতে আমরা সেন্টেন্স যে ৫ টা সেন্টেন্স আছে অ্যাসার্টিভ, ইন্টারোগেটিভ, ইম্পারেটিভ, অবজেক্টিভ, এক্সক্লেমেটরি, এই সেন্টেন্সগুলোর মধ্যে কোন সেন্টেন্সে ভার্বের পজিশনটা কোথায় আমরা এই বই থেকে ধরে ধরে শেখার চেষ্টা করব। তো আল্লাহ হাফেজ।